হয়তো এটা আমের মালামালের গাড়ি। ব্রিজের আইল্যান্ডের উপরে উঠে দিছে। ওরে আম রে, এত মাছ এটা। অ্যান্ড আমরা এসে পড়েছি নাটোর, আর এখান থেকে রাজশাহী অ্যারাউন্ড 50 কিলোমিটার, অ্যান্ড এটাই নাটোর জেলা। অ্যান্ড অ্যাট লাস্ট আমরা এসে পড়ছি রাজশাহী সিটি কর্পোরেশন, অ্যান্ড আমরা ঢুকে পড়েছি রাজশাহীর সেই চিরচেনা শহর। আমরা অলরেডি সিরাজগঞ্জে শিখেছি, অ্যান্ড এটাই সিরাজগঞ্জ। সিরাজগঞ্জের সামনে 4 রাস্তার একটা মোড় আছে। 4 রাস্তার মোড় বলতে মানে একটা রাউন্ড, কি জানে বলে এটা রে। আচ্ছা, গোল চত্বর। আচ্ছা, যাই হোক, তো গোল চত্বর হয়ে আমরা যাব, সোজা হয়ে যাব রাজশাহী। আমরা যে গোল চত্বরের কথা বলছিলাম, এটা সেই গোল চত্বর। আর আমরা চলে যাব সোজা ওই পশ্চিম দিকে, এদিকে রাজশাহী, আর এইদিকে হয়তো বগুড়া যাওয়া যায় এই পাশ দিয়ে। আমরা যাবো প্রথমে বনপাড়া, আর এখান থেকে বনপাড়া অ্যারাউন্ড 50 কিলোমিটার। ওয়ান অফ দি কুলেস্ট প্লেস ইন রাজশাহী হাইওয়ে। প্রায় 50 কিলোমিটার রাইড করার পর যমুনা সেতু থেকে এখানে একটু দাঁড়াইছি। আর সার্ভিস ল্যান্ডটা, এটা সার্ভিস ল্যান্ডের মতো, এখানে 3 চাকা যানবাহন চলতেছে, আর উপরে মানে 3-4 ফুট উপরে হলো হাইওয়ে, যেখানে শুধু 4 চাকা। মানে সিস্টেমটা এরকম যে উপরে ওঠার কোনো দরকার নেই 3 চাকার। সবচেয়ে বেস্ট একটা ডিসিশন যদি প্রত্যেক রোডে এরকম থাকে, মানে এই পাশে একটা ছোটো লেন ফর 3 হুইলার, আর ওই পাশে হলো যে লাইট ভেহিকেল, ট্রাক, বাস, ওগুলোর জন্য। আমরা এখন হাইওয়েতে, এখানে 70-80 রাইড করা যায় স্পিডে, সো নো প্রবলেম। অ্যান্ড গাড়ি ঘোড়াও খুব কম, আর রাস্তার দুই পাশে এরকম গাছপালা, এর কারণে প্রচুর ঠান্ডা এখানে। সো কথা হবে নেক্সটে, অ্যান্ড সামনে কোনো স্পটে দাঁড়িয়ে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত বাই। আর সামনে যে একটা অবস্থা দেখতে পাইতেছি, এটা তো ভয়াবহ অবস্থা, মানে গাড়ি উল্টে পড়ে গেছে। হয়তো এটা আমের মালামালের গাড়ি। ব্রিজের আইল্যান্ডের উপরে উঠে দিছে। ওরে আম রে, এত মাছ ছিল এটা। আম সব এটাই ছিল, অনেক। হ্যাঁ, মানে ঘুমে আসলো নাকি ড্রাইভার? সকাল 8টার দিকে কেউ ঘুমে থাকে নাকি? এনে তো লাখ লাখ টাকার মাল। আমের মালিক কই? আমি এক কেস নিয়ে যাইতেলে টাকা দিয়ে, মালিক থাকলে তো 1 কেস নিয়ে যাইতাম। ভাই রে ভাই, কত আম দেখছেন, কতগুলা খাসি, এক একটা না হলো 20 থেকে 30 কেজি করে উঠে দিছে। যাই হোক, আমাদের কাজ নাই, আমের মালিকও নাই। অ্যান্ড আমরা যমুনা বেস থেকে এসে পড়ছি বনপাড়া। যমুনা বেস থেকে বনপাড়ার দূরত্ব অ্যারাউন্ড 70 কিলোমিটার, আর এটা হল সেই গোল চত্বর। সামনে এদিকে গেলে পাবনা, আর ওইদিকে নাটোর। আমরা যাব নাটোর হয়ে রাজশাহী। এখান থেকে নাটোর হয়তো বা 30 কিলোমিটার হবে, আর নাটোর থেকে রাজশাহী হয়তো বা 30 কিলোমিটার, অ্যারাউন্ড 60 to 70 কিলোমিটার লাগবে আরও।
অ্যান্ড আমরা এসে পড়েছি নাটোর, আর এখান থেকে রাজশাহী অ্যারাউন্ড 50 কিলোমিটার, অ্যান্ড এটাই নাটোর জেলা। ছোট একটা গোল চত্বর। আর রাজশাহী তো মেন করলো বা দিকে। আচ্ছা, এটা কি রাজশাহী রোড? রাজশাহী রাজশাহীর সামনে? আচ্ছা আচ্ছা, সেটা হলো রাজশাহী রোড, আর ওইদিকে হয়তো বা চাঁপাইনবাবগঞ্জ হতে পারে, হয়তো বা বগুড়া হতে পারে। ফুয়েলেও প্রায় কত কাটা, 3 কাটার মতো ফুরাইছে। ফুল করে নিয়ে আসছিলাম, 202 কিলোমিটারে ফুরাইছে 3 কাটা। 3 কাটায় তেল থাকে কত, 3 লিটার আর 1.5 লিটার, 4.5 লিটার। তার মানে 203 কিলোমিটার চালাইছি 4.5 লিটারে। মাইলেজ তাহলে কত পাচ্ছি, 40-এর উপরে হয়তো। কয়েকদিন ধরে 40 পাইতেছি, 43ও পাইছি, 42-43 পাইতেছি। আর আজকে এখন তো প্রায় 80-90-তে এভারেজ টানা হয়েছে। সো মাইলেজ অবশ্যই ড্রপ করবেই। আর যেহেতু এটা 4B, সেটার বলার অপেক্ষা রাখে না। তো চলুন একেবারে রাজশাহী যাই, কথা হোক। ওই কি হয় আবার এখানে। অ্যান্ড অ্যাট লাস্ট আমরা এসে পড়ছি রাজশাহী সিটি কর্পোরেশন। এখান থেকে রাজশাহী শহর। রাজশাহীতে ঢুকছি অনেক আগেই। আর এখানে একটা কমন একটা বিষয় যে দেখছি যে প্রায় রাস্তায় 3 চাক্কা দিয়ে দেখা যাইতেছে ভ্যান গাড়ি দিয়ে আম নিয়ে যাওয়া হইতেছে বাজারে, লোকাল পিপল। আবার রাস্তার পাশে যারা বাড়ি আছে তারা কি করে, তারা বাড়ির পাশে দেখা যাইতেছে যে রাস্তায় এসে দাঁড়িপাল্লা নিয়ে আম বিক্রি করা শুরু করে দিছে। মানে এগুলো শুধু রাজশাহীতেই দেখতে পাওয়া সম্ভব। মানে এখানে যে কত আম চাষ হয় তা না দেখলে বোঝা যাবে না। এখানে ম্যাপিংয়ের কাজ চলতেছে। অ্যান্ড আমরা ঢুকে পড়েছি রাজশাহীর সেই চিরচেনা শহর। আর এখানে হোটেল খুঁজতেছি, একটা হোটেলে দেখে যাইতেছি। একটা হোটেল বুক করে একদিন থাকবো ইনশাল্লাহ, কালকে রওনা দেবো এখান থেকে। আর আমরা পিছনে ফালে আসছি রাজশাহী প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়।